আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আই হোপ আপনারা সবাই অনেক ভালো আছেন। সো গাইস, আর একটি নতুন ফটো অ্যানিমেশন ভিডিও এডিটিং টিউটোরিয়াল নিয়ে এলাম। তো আপনারা প্রিভিউতে যে ভিডিওটা দেখলেন, আপনার পছন্দের ছবিগুলি ইউজ করে খুব সহজেই এই ধরনের একটি ফটো অ্যানিমেশন ভিডিও ক্রিয়েট করে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। তো এই ভিডিওটা এডিট করতে যা ম্যাটেরিয়ালস লাগবে লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। তো আপনারা সিম্পলি সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ওকে গাইস, প্রথমে ক্যাপকাট অ্যাপসটি ওপেন করবেন। তো ক্যাপকাট অ্যাপসটি ওপেন করলে ঠিক এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো উপর থেকে সিম্পলি নিউ প্রজেক্ট এই প্লাস আইকনে ট্যাপ করবেন। এরপর এখান থেকে ফটোস আইকনে ট্যাপ করে আপনার গ্যালারি থেকে আপনার পছন্দের যে কোনো 7টা ফটো আপনি সিলেক্ট করে নেবেন। এরপর সিম্পলি নিচ থেকে অ্যাড এই অপশনে ট্যাপ করবেন। ওকে, এরপর নিচ থেকে ফরম্যাট এই অপশনে ট্যাপ করবেন। এরপর এখান থেকে 16:9 এই রেশিওটা সিলেক্ট করবেন। এরপর আপনার প্রত্যেকটা ফটোর লেয়ারে ট্যাপ করবেন। এরপর ঠিক এরকম ভাবে রোটেট করে জুম করে ফুল স্ক্রিন করে নেবেন। তো এরকম ভাবে আপনার প্রত্যেকটা ফটো রোটেট করে জুম করে ফুল স্ক্রিন করে নেবেন। সিম্পলি ফটো লেয়ারে ট্যাপ করবেন। এরপর ঠিক এরকম ভাবে রোটেট করবেন। এরপর জুম করে ফুল স্ক্রিন করে নেবেন। তো সবগুলো ফটো এরকম ভাবে রোটেট করে জুম করে ফুল স্ক্রিন করা হয়ে গেলে ইন্ডি স্ক্রিনে একটা ওয়াটারমার্ক পেয়ে যাবেন। তো ওয়াটারমার্কের লেয়ারে ট্যাপ করবেন। এরপর নিচ থেকে ডিলিট আইকনে ট্যাপ করে ওয়াটারমার্কটা ডিলিট করে নেবেন। ওকে গাইস, এবার আমরা প্রত্যেকটা ফটো ডিউরেশন অ্যাডজাস্ট করে নেব। তো প্রথম ফটোর ডিউরেশন হবে 0.7 সেকেন্ড। এরপর সেকেন্ড ফটোর ডিউরেশন হবে 0.8 সেকেন্ড। এরপর 3 নাম্বার ফটোর ডিউরেশন হবে 0.8 সেকেন্ড। 4 নাম্বার ফটোর ডিউরেশন হবে 1.5 সেকেন্ড। এরপর 5 নাম্বার ফটোর ডিউরেশন হবে 3.5 সেকেন্ড। 6 নাম্বার ফটোর ডিউরেশন হবে 3.4 সেকেন্ড। এরপর সর্বশেষ 7 নাম্বার ফটোর ডিউরেশন হবে 2.3 সেকেন্ড। তো সবগুলো ফটোর ডিউরেশন অ্যাডজাস্ট করা হয়ে গেলে এরপর সিম্পলি নিচ থেকে অ্যাড অডিও এই অপশনে ট্যাপ করবেন। এরপর নিচ থেকে এক্সট্রাক্টেড এই অপশনে ট্যাপ করবেন। এরপর ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করা এই মিউজিক ভিডিওটা সিলেক্ট করে নিচ থেকে ইনপুট সাউন্ড অনলি এই অপশনে ট্যাপ করবেন। ব্যাস, তাহলে কিন্তু ভিডিওতে মিউজিক অ্যাড হয়ে যাবে। ওকে গাইস, এবার আমরা প্রত্যেকটা ফটোতে অ্যানিমেশন অ্যাড করে নেব। তো এর জন্য সিম্পলি প্রথম ফটো লেয়ারে ট্যাপ করবেন। এরপর নিচ থেকে অ্যানিমেশন এই অপশনে ট্যাপ করবেন। এরপর এখান থেকে কম্বো এই অপশনে ট্যাপ করবেন। তো কম্বো অপশনে আসার পর সিম্পলি প্রথম ফটোতে বেসিক 2 এই অ্যানিমেশনটা অ্যাড করে নেবেন। প্রথম ফটোতে বেসিক 2 এই অ্যানিমেশনটা অ্যাড করে নেবেন। এরপর সেকেন্ড ফটোতে বেসিক 2। এরপর 3 নাম্বার ফটোতেও বেসিক 2 এই অ্যানিমেশনটা অ্যাড করবেন। এরপর 4 নাম্বার ফটোতেও বেসিক 2 এই অ্যানিমেশনটা অ্যাড করে নেবেন। ওকে গাইস, এরপর সিম্পলি 5 নাম্বার ফটোতে পেন্ডুলাম 2 এই অ্যানিমেশনটা অ্যাড করবেন। 5 নাম্বার ফটোতে পেন্ডুলাম 2। এরপর 6 নাম্বার ফটোতেও পেন্ডুলাম 2। এরপর সর্বশেষ 7 নাম্বার ফটোতেও পেন্ডুলাম 2 এই অ্যানিমেশনটা অ্যাড করে নেবেন। তো সবগুলো ফটোতে অ্যানিমেশনগুলো অ্যাড করা হয়ে গেলে এরপর সিম্পলি নিচ থেকে টিক মার্কে ট্যাপ করে দিবেন। ওকে গাইস, এরপর সিম্পলি 5 নাম্বার ফটোর লেয়ারে প্রথমে চলে আসবেন। এরপর নিচ থেকে ইফেক্ট এই অপশনে ট্যাপ করবেন। এরপর এখান থেকে ভিডিও ইফেক্ট এই অপশনে ট্যাপ করবেন। এরপর সিম্পলি এখান থেকে D3D এই অপশনে ট্যাপ করবেন, অর্থাৎ এই ক্যাটাগরিতে চলে আসবেন। সরি গাইস, সিম্পলি এখান থেকে ডিটেলস এই ক্যাটাগরিতে চলে আসবেন। তো ডিটেলস এই ক্যাটাগরিতে আসার পর সিম্পলি এখান থেকে মিটিওর এই ইফেক্টটা সিলেক্ট করবেন। এরপর সিম্পলি এখান থেকে টিক মার্কে ট্যাপ করে দিবেন। তো এই ইফেক্টটা আপনারা 5 নাম্বার ফটোতে অ্যাড করে নেবেন। এরপর নিচ থেকে কপি এই অপশনে ট্যাপ করবেন। এরপর 6 নাম্বার ফটোতে অ্যাড করে নেবেন। এরপর নিচ থেকে আরেকবার কপি এই অপশনে ট্যাপ করবেন। এরপর 7 নাম্বার ফটোতে এটা অ্যাড করে নেবেন।
ওকে গাইস, ফাইনালি আমাদের সবগুলো সেটআপ কমপ্লিট। তো এবার আমরা ভিডিওটা এক্সপোর্ট করে নিব। তো এর জন্য সিম্পলি উপর থেকে এই অপশনে ট্যাপ করব। ব্যাস, তাহলে কিন্তু ভিডিওটা এক্সপোর্ট হতে শুরু হবে। ওকে গাইস, ভিডিও এক্সপোর্ট কমপ্লিট হয়ে গেলে সিম্পলি উপর থেকে ডান এই অপশনে ট্যাপ করবেন। এরপর আর একবার নিউ প্রজেক্ট এই প্লাস এখানে ট্যাপ করবেন। এরপর ভিডিও সেকশনে চলে আসবেন। তো এই মাত্র এক্সপোর্ট করা ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে সিম্পলি নিচ থেকে অ্যাড এই অপশনে ট্যাপ করবেন। এরপর নিচ থেকে ফরম্যাট এই অপশনে ট্যাপ করে এখান থেকে 9:16 এই রেশিওটা সিলেক্ট করবেন। এরপর ভিডিও লেয়ারে ট্যাপ করে ঠিক এরকম ভাবে রোটেট করে জুম করে ফুল স্ক্রিন করে নেবেন। তো ইন স্ক্রিনে একটা ওয়াটারমার্ক থাকবে, তো ওয়াটারমার্কে লেয়ারে ট্যাপ করে ওয়াটারমার্কটি ডিলিট করে নেবেন। ওকে গাইস, এবার আমি আপনাদেরকে ভিডিওটা প্লে করে দেখাচ্ছি। ওকে গাইস, ফাইনালি এবার আমরা ভিডিওটা এক্সপোর্ট করে নিব। ওকে গাইস, ফাইনালি ভিডিও এক্সপোর্ট কমপ্লিট। সো গাইস, এই ছিল আজকের ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। তো কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।